দিয়া ডাকিয়া বল পরীক্ষায় পাশ করাইয়া তার বছরে সইটি চন্দ্রবড় আনন্দিত হইয়া 50টি টাকা দান করিলেন ওই সভাতে আনিয়া তৎসঙ্গে নারায়ণ চন্দ্র আরো বড় আনন্দিত হইয়া বিবাহের লাগিয়া 50টি টাকা দান দিলেন আসরে আনিয়া আমরা দেনান্দাইন্য করবা মঙ্গলময়ী তুমি দিয়া শুভ বিয়া হইব তাদের বসিলা চান্দ বড় বড় সীতামন সনকা বসিলা গিয়া চান্দের সদর সনকার স্থানে চান্দ এবার কইল হাসিয়া আমার ধৈর্য তারা ঘরে প্রাণী প্রিয়া গো তোমারে দেখিয়া রাত্রি শেষে যাত্রা করিয়া আমি যাইব যে পাঠ আমার প্রাণ শান্ত করে প্রিয়া তুমি দিয়া যাইব তখন শোনাই বলে সদাগর আমি কি বলিব তোকে 6টি বধূরানী করে সদাগর লজ্জা নাই তোমার মুখে পুত্র সুখে মরি আমি প্রাণনাথ জুড়িয়া সদাই এই সব রঙ্গ রস আমার মনে নাই চাই বয়স হইলে মোটামুটি সপ্তাহ কমে যেটাও হইবা তখন সপ্তাহ বিরক্তিকর মনে হয় পুত্র নাই সে ঘরে সাধু তুমি যাবে দূরদেশে এত বইয়া সময় পায়ে চন্দ্রের জলে আসে হাতেতে দরিয়া চন্দ্র করে তারে বসাইলা উড়ে নেত বস্ত্রে জলে মুছে প্রিয় বাক্য বলে সান্ত্বনা করিয়া বলে হই রাজা চন্দ্র
বাড়িতে জল নাই রে প্রাণনাথ কি করবে তার মুখে যেই নারীর পুরুষ নাই তার কি করিবে রূপে আন্দোয়া পুষ্প নিয়ে মাঝে প্রাণনাথ গো পড়িয়া তাকে গায় যে নারীর পুরুষ নাই তার রূপে পড়ছায় কারণ ওই জমিদারে জমি গেলে কোর্টে আবার নালিশ করলে মিলে মাইয়া লুকে আকাশে নেতা বলে শোনা বগ্নি তুমি জয় বিষহরি আমার বচন বগ্নি তুমি শোনা মনা করি বসন্ত রেগে বলতাও দিলা হ্যাঁ তুমি বসনে আর খামো দেন না খা যাইব ওখানে খা যাইব রে বা আমার বচন বগ্নি তুমি শোনা মনা করি কইলা লাস্টটা তোমার শুনি নাই শুনবে তো ওখানে খা যাইব দেখায় ও মহাজ্ঞান হরিলাল সঙ্গে চাঙ্গার পুরিলাই বাবা কিছু করতে পারছি না আরো বাকি রয়েছে তো দনাম তরি বদিয়া লইলাই সামনের ছয় পুত্রের কান আমি নাই বাবা তোমার মায়ে এটা করছো দনাম তরি বদিয়া লইলাই সামনের ছয় পুত্রের কান তথাপি না পূজা করে তোমায় রাজা চক্রধর কলঙ্কর মিল বাকি
ইন্দ্র ভিক্ষা করি আয় দ্বাদশ বৎসরে দুই থাকি পৃথিবীতে আমার অবগ্নি আয় বিবাহ সাজিয়ে দিবে তোমার ওই শান্তার সহিতে বুদ্ধিটা বলা হয়নি এই যুক্তি সারে করিয়া চলিল শিব সুতা ইন্দ্রের ভবনে চলে ইন্দ্রের ভবনে চলে ওই সঙ্গে পাত্র নেতা তখন পদ্মা দেখিয়া ইন্দ্র দেবে কি কারণে আবার মমতারে জিজ্ঞাসা করিয়া বাবনে কুটুম যে সাগরের বাড়ি দেখে যাই কেন গো বিনা শর্তে আজকাল দুনিয়া চলে নেই যে কোন এক কারণে কারণ আছে দেখে উত্তর গেছেন স্বার্থ ছাড়া নাই ছোট থেকে বড় সব স্বার্থ এখন আমার মেয়ে ছোট কিন্তু তাই আমার কিনা লাগবে কোন সময় মাত্র মোবাইলটা দেখি লাই স্বার্থ সব স্বার্থ দেখেন পদ্মা বলে শোনো মামাই আমার যে কথা ও বাবলি আবার মামা কি কারণে আগমন আমি করিয়াছি হেতা তোমার হিস্ট্রিও তো হইলা তো আমরা শুনি নাই কইতাম নি চম্পক নগরে থাকে ওই রাজা চন্দ্রধর করছে আবার মামা ত্রিদশ দেবতা পূজে সে আমার বছর ভালো তো করে গো বুঝা হতো না হ্যাঁ ভালো করে পূজা করতে তো বলা হতা আর আমরা কি বললাম তুমি ধন্য ধন্য হইলাম আয় অপবল ওনার নাম 100 টাকা দান করিলাই আমি ধর্ম সবাই জানাইলাম তোমার লগে তো কত কুটুম দিতে আমরা দোষ কি হ্যাঁ তোমার লগে তো বড় কুটুম দিতে আমরা দোষ থাকি কারণটা দিতে জানি আজকাল যেটা তোমার দান করিলাম আমরা দুয়ারে কিন্তু সরিয়া আসলাম আমরা দেবা দুয়ার পাঠিয়ে দেবো আমরা বিয়া দেওয়াই দেখবো আশীর্বাদ দিয়ে। ধন্য ধন্য হইলাম অপকারের দানের বাঁকা বিবাহের লাগিয়া 100 টাকায় উনি করিয়াছেন দান আমরা দিলাম ধন্য দুর্বা ব্রহ্মময়ী তুমি দিয়া যাই অবর সুন্দর একজন কন্যা পাইবা বৎসরের ভিতর বৎসরের ভিতর সুন্দর একজন কন্যা পাইবা বৎসরের ভিতর বৎসরের ভিতর বিবাহের সময় দয়া করিয়া আমাদেরকে আপনি নিমন্ত্রণ জানাইবা তোমার দিকে আমার দিতে না না এখন আমারে দিলেও কি হইছে পরে নিমন্ত্রণ সভা করবা বিয়া বসে আসতো হ্যাঁ মাল মাররা তুমি কিন্তু বার দেওয়া লাগবে এখন আমি যারা চিল্লাই আপনিও চিল্লাই না তাই আপনিও কইবা হ্যাঁ তা না চিল্লাইলে তোর কইবা হচ্ছে সিলিয়ে গেছে বিবাহের সময় দয়া করে নিমন্ত্রণ জানাইবা তোর যাত্রী যাইমু আমরা স্করপিও দৌড়াইয়া আরেক কথা হ্যাঁ আমরা তো আশিতে লইয়া আইতাম না হ্যাঁ আমরা তুলতা লইয়া আইতাম না আনতে নানি না। আমি আনবো তুমি আনো নিমন্ত্রণ জানাইতে মনে চিন্তা করিও না আইবার সময় আমরা সবে হারে যাইতাম না এই সমাধানের কীর্তন আমি সংক্ষিপ্ত করিয়া পাঁচালীর কীর্তন পুনর্বার আমি যাইতেছি চালাইয়া তখন চম্পকনগরে তাকে রাজা চন্দ্রধর ত্রিদশ দেবতা পূজে সে আমার বছর আবার মামা বাপ হচ্ছে আমার এনে
হ্যাঁ আর সাহস একবারে কম না দেখছো নি মামা আমি কোনো এমনি আইছি নি তোমার কাছে হ্যাঁ আমার বাগনির বিচার তো বড় রে গো তো যদি একবার দুইবার গেলেই তো দিলাম মানে এক কথা আছে যখন ও আমার কথা মনে হয় তখন ও অপমান করে না তখন সময় হয় তখনও বলিনি এমন অপমান করে তোমার যদি ঘুমাইলে হয় স্বপ্ন আমারে দেখো তখনও বলে স্বপ্ন তো বহাবার না নিরন্তর গালি পারে আমায় লঘু জাতি কানি এক কাজ করো অনিরুদ্ধ সাতবা দুই বিদ্যাধর